আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ভোলা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল। ভোলা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 4 পিস বড় সাইজের ভোলা মাছ। এবার মাছে একটু নুন হলুদ মাখিয়ে নেব। মশলার জন্য ব্যবহার করছি বড় সাইজের একটা টমেটো কুচি, কাঁচা লঙ্কা, 2 চামচ গোটা জিরে, সামান্য একটু জল দিয়ে মিক্সচারে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। কড়াইতে কিছুটা তেল দিয়ে তেল গরম করে এবার দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা ভোলা মাছ। মাছ দিয়ে মাছগুলোকে একটু উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। তবে ভোলা মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না। তো এই মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। আর বাকি মাছগুলো এই একইভাবে ভেজে নেব। মাছ ভাজা ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি দিয়ে ফুলকপিটাকে একটু নেড়েচেড়ে হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা কড়াইশুঁটি আর ফুলকপি আরও কিছু সময় একটু ভেজে নামিয়ে নেব। ওই একই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি 1/2 চামচ কালো জিরা। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মিক্সচারে ব্লেন্ড করে রাখা মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এইবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবার গ্যাসের আঁচটা কমিয়ে রেখে মশলা দিয়ে তেল না ছেড়ে দেওয়া অবধি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এইবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা আলু আর ভেজে রাখা ফুলকপি। ভেজে রাখা আলু ও ফুলকপি দিয়ে ভালো করে নেড়েচেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো জল। এখানে জলের ব্যবহারটা আমি একটু বেশি করব, কারণ ঝোলটা আমি একটু পাতলা পাতলা রাখবো। তোমরা তোমাদের পছন্দ মতো জলটা ব্যবহার করে নেবে। এইবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভোলা মাছ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কড়াইশুঁটি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে ঢাকা চাপা দিয়ে রান্না করব 7 থেকে 8 মিনিট। মাঝে একবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দেব। 7-8 মিনিট রান্না করে নেওয়ার পর এবার ঢাকাটা নামিয়ে নিচ্ছি। ঢাকা নামিয়ে নিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।